গুড ইভিনিং বন্ধুরা, সিম্পল লাইফস্টাইল মানুষীতে সবাইকে স্বাগত জানাই। আমি মানুষই, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমি একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি, সেটা হচ্ছে কক চ্যালেঞ্জ। এটা আমায় বারবার রিকোয়েস্ট করছে, সেই জন্য কক চ্যালেঞ্জটা আবার নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। কক চ্যালেঞ্জটা ঠিক আছে, তো চলো বেশি না বক বক করে চ্যালেঞ্জ আরম্ভ করে দিই। এটা বেশি করবো না, এটা 5 মিনিটের করবো, ঠিক আছে? চলো, বড্ড কষ্ট হয়। তোমাদের এই কক চ্যালেঞ্জটা কি ভালো লাগে গো? মাথা ধরে যায়। মাংসের কম দুটোই ওয়াটটা সে ওয়াট কম বাবা খাবে ওর কাউ খাবে আর তোর মা খাবে হ্যাঁ ওর বাড়িতে তিনজন তখন তোমার যেটা বলছিল স্কুল না চলে গেলে আসলে তখন সেই রান্না করিল মাসি শুধু
দিলে খাবি তখন দু পিস দিয়েছে লাগছে আমাকে খেয়েছিলাম এরকম হলে কোনো সমস্যা হয় না তো বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আর পাশে বেল আইকনটা টিপে দিও যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যায়। টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন।